আসসালামু আলাইকুম। শুভ সকাল। সকালবেলা ছাদ বাগানের আসলাম, গাছে পানি দেব। আমার এখানে লেবু গাছ আছে, করম চা গাছ আছে। ২ টা গাছেরই কথা বলবো আজকে আমি। অন্য গাছের কথা বলবো না। এটা করম চা, পাতা মাথার একটু লাল, লাল আবরণ। এটা হলো লেবু, সাথেই লেবু। লেবু গাছটা আমি অনেক কষ্ট করে এই পর্যন্ত বড় করেছি। আমি বিচি থেকে লেবুটা বড় করেছি এই পর্যন্ত। কাগজি লেবু। বিচি রোপণ করছি, রোপণ থেকে এত বড় মাশাআল্লাহ দিলে বড় করেছি আমি এই গাছটা। এই যে লেবু গাছ আপনারা দেখতে পাচ্ছেন, রোদ গাছের উপরে খুবই সুন্দর লাগছে। এই যে লেবু পাতা খুবই ঘেরান। কাগজি লেবু তো এমনিই অনেক ভালো লাগে, কিন্তু পাতাও অনেক ঘেরান, খুবই ভালো লাগে, ভালো লাগার জিনিস। এই যে পাতা, ডালপালা বিভিন্ন দিকে ভিতরে বাইরে মানে চতুর্দিকে ছড়ায় গেছে লেবু পাতা। মানে সোজা হয়ে উঠে না, এটা ডালপালা বিভিন্ন দিকে আঁকাবাঁকা হয়ে উঠছে, যে বাইরেও চলে গেছে আমার জানলার বাইরে। এক ঢা- দেখেন আপনারা, দেখানোর চেষ্টা করছি। রোদ টলটল করছে লেবু পাতা। ছাদ বাগানে ভালো মন্দ, লেবু গাছে তো প্রতিদিন পানি দেওয়া যায় না, লেবু গাছে পানি কম দিতে হয়। এটাও লেবু গাছ, এটা আমি বীজ থেকে চারা রোপণ করেছি। আমি 2টা টবে রাখছি, 2টা টবের চারা মাসালা দিলে উঠছে। কচি পাতা, পানি কম দিতে হয় লেবু গাছে, বেশি পানি দিলে গাছ মারা যায়। আর মাটি একটু শুকনা শুকনা থাকা অবস্থায় পানি দিতে হয়, ভিজা মাটিতে পানি দেওয়া যাবে না লেবু গাছে। লেবু গাছ এমনিও প্রয়োজনীয় জিনিস, লাগে বাসা বাড়িতে। কোনো কিছু রান্না বাড়া করলে বা মাছ নরম হয়ে গেলে, ঘাটা ঘুটা রানলে লেবু পাতা লাগে। লেবু পাতা গেরানো এমনি খুবই দারুণ। করম চা গাছ, করম চা গাছে অবশ্য কাটা বেশি। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।